আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন আমার খালাদের বাড়ির এলাকায়। তো এখানে আসার পরে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করলাম। সেটা হচ্ছে গত 5 বছর আগেও এখানকার যোগাযোগ ব্যবস্থার খুব বেশি একটা উন্নত ছিল না, রাস্তাঘাট ছিল ওই রকম না। এখন ছোটোখাটো যানবাহন চলাচল করে আসতে অনেকটা মোটামুটি সুবিধা রয়েছে। কিন্তু আগে যখন আমরা আসতাম তখন হচ্ছে প্রায় 4-5 কিলোমিটারের বিল ছিল। ওই বিল আসলে আমাদেরকে পায়ে হেঁটে পার হতে হতো। যে এখন তো মনে হয় যে সারা বিল ওই বাড়ি হয়ে যেতেছে। এখন মনে হয় যে মানুষে আগে তো মনে হচ্ছে ছোট বয়ে এই কাঁচা কাটছে, এখন তো মনে হয় যে ওই বিল ওই জায়গা একটা ওই জায়গায় মানে জমিন কিনে আর কাঁচা তো জমিন রাখতে পারে না, গরিবের তো অনেক আছে। মনে হয় যে 100 জায়গার দাম 1.5 লাখ টাকা, আর মনে হয় যে নিজের ক্ষেত্রে বিলও আছে, বিল ওই জায়গা এইভাবে বাড়তেছে আর কি। আর কয়েকদিন পর তো আমরা জমিন পাইতো না, যে বাড়ি বাঁধতেছে জমিন পাইতো না, জমিন পাইব করতে অনেক ছেলেবেলা রোগ করতেছে না, গার্জেনরাও মনে হয় যেমন এই আগ্রহ নাই বুঝলেন। ওই আবার এমনি ওই 2 বছর করোনায়, এই করোনাটাই আরও ইয়ে করে একবারেই নাই ওরা। আর এই যে বিল দেখতে পাচ্ছেন, এই বিলের ঠিক মাঝখান দিয়ে আসলে আমরা যেতাম, কখনো কাদা কখনো শুকনো আইল, এভাবে আসলে পায়ে জুতা হাতে নিয়ে এভাবে আসলে যেতাম। খুবই মানে হচ্ছে খুব সহজ ছিল না, যাওয়াটা খুবই কষ্টকর ছিল। আমরা এভাবে আসলে যেতাম, তবে বিষয়টাকে খুবই উপভোগ করতাম তখন। বিশেষ করে বর্ষা মৌসুমে নৌকা ভ্রমণটা আসলে খুব উপভোগ করতাম, কারণ বর্ষাকালে এখানে প্রচুর নৌকা চলে। মোটামুটি সবারই নৌকা থাকে, নৌকা দিয়ে পারাপার হয়। এই বিশাল বিল আসলে পার হতে হয়, তো সবারই নৌকার প্রয়োজন হয়। এছাড়া বোরো ধানের জন্য হচ্ছে অনেকে বোরো ধান চাষ করে, সেজন্য আসলে নৌকার প্রয়োজন হয়। আর বিশেষ করে যেহেতু রিসেন্টলি এই অঞ্চলগুলোতে আসলে ছোটোখাটো যানবাহন চলাচল করে, এর পূর্বে আসলে এই ধরনের যানবাহন চলাচল করতে পারতো না, কারণ রাস্তা ঠিকই ছিল কিন্তু যানবাহন চলাচলের খুব বেশি একটা উপযোগী ছিল না। এ হচ্ছে খালাদের ছাগল, আসলে নতুন বাছুর দিয়েছে। আগে যখন গরু কিংবা ছাগল নতুন বাচ্চা দিত তখন আসলে বাড়িতে সবাইকে বাতাসা কিংবা বিস্কিট দিত। বিষয়টি খুবই উপভোগ করতাম। এখন আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে আসলে বের হব, বাচ্চাদের এখানে রেখেই আসলে বড় ছাগলগুলোকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে বিলে। সেখানে আসলে এদেরকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে, আর শিফাকে ওরা মাদেরকে ডাকছে। দেখেন, ওয়াও। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই অঞ্চলে আসলে কি ধরনের ফসল হয় এবং ফসল হতে কি ধরনের সমস্যাগুলো আসলে কৃষকদের ফেস করতে হয়, সেই বিষয়টি নিয়ে আসলে আমি নিজেও কথা বলবো এবং চেষ্টা করব একজন কৃষকের সাথে কথা বলতে। আমার খালু আসলে এখানে ছাগলকে ঘাস খেতে দিচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস, যার কারণে আসলে এই অঞ্চলটিতে গবাদি পশু লালন পালন করা খুবই সহজ। তো আজকে আমি কথা বলবো ফসল এবং আবাদ জমির সার্বিক পরিস্থিতির পরিবর্তন নিয়ে। চলুন দেখে আসি। এরকমটা ছিল, কিন্তু এখন যে পরিবর্তনটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই যে আশেপাশের জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলো মূলত রবি ফসল খুব ভালো হয়, অনেকটা উর্বর জমি। তো এই জমিগুলোতে ওই যে এই পাশটাতে দেখেন যে নতুন নতুন বাড়ি হয়েছে, নতুন নতুন বাসস্থান তৈরি করা হয়েছে। তো আবাদি জমি বা ফসলি জমি যেগুলো আছে সেগুলো আসলে দিনকে দিন ধ্বংস হয়ে যাচ্ছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যখন আগে আসতাম গ্রামের এই সৌন্দর্য নিয়ে কথা বলতাম। যারা কর্মমুখী মানুষ শহরাঞ্চলে থাকে বা প্রবাসে থাকে, দেশে আসার পর দেশের এই প্রাকৃতিক সৌন্দর্য আসলে অনেকটাই নিজেদেরকে প্রফুল্ল করে তুলতো। সেটার মনে হয় 10-15 বছর পর সেটার মনে আর থাকবে না, কারণ যেভাবে মানুষ বাড়ছে এবং আবাদি জমির যেই সংখ্যা কমে আসছে দিনকে দিন, সেটির জন্য আসলে দেশের যে ভয়াবহ পরিস্থিতি নেমে আসতেছে সেটা আসলে বলে শেষ করা যাবে না। তো এই জমিগুলোতে মূলত যে রবি ফসলগুলো উৎপাদিত হয় সেটি হচ্ছে যেমন ধরেন হচ্ছে সরিষা, গম, ভুট্টা,
তারপরে হচ্ছে শাকসবজি, তারপরে আপনার ক্ষীরা, মিষ্টি কুমড়া, বিভিন্ন রকমের। আর এই যে একটা নদী দেখতে পাচ্ছেন আমার সাথে, এই যে নদীটা আছে, এই নদীটা আসলে একটা সময় অনেক জোয়ার ভাটা হতো, জোয়ার ভাটা পানি থাকতো, কিন্তু এখন মৃত প্রায় অবস্থা, নদীটার প্রায় মৃত অবস্থা। এরকমটা আসলে আমাদের গ্রামের যে সৌন্দর্য বা গ্রামের যে প্রকৃতির দৃশ্য, সেটা আসলে দিনকে দিন ক্ষীণ হয়ে আসতেছে, সেটা আসলে দেখা যাচ্ছে না। এই দেখেন যে এই নদীটা মৃত প্রায় অবস্থায়। তো এরকমটা আসলে চলছে। আমাদের এই জমিগুলো খুবই উর্বর ছিল। এখানকার জমিগুলোতে, যে জমিগুলো দেখা যাচ্ছে, এই জমিগুলোতে শুকনো মৌসুমে মূলত রবি ফসলগুলো উৎপাদিত হয়, এবং বর্ষা মৌসুমে এই জমিগুলোতে আসলে বোরো চাষ করা হতো। এই এলাকাগুলোতে আসলে এই জমিগুলোতে সরিষা, গম, ভুট্টা, তারপর মিষ্টি আলু, গোলা আলু, তারপরে হচ্ছে বাদাম, সয়াবিন, গর্জন তিল, তিল, এরকম নানান রকমের ফসল আসলে এখানে উৎপাদন করা হতো, চাষ করা হতো। আর বিশেষ করে আমার পাশে যে দেখতে পাচ্ছেন শুকিয়ে আছে, এটা হচ্ছে এটাকে বলা হয় গর্জন তিল। এই তিলটা আসলে এই নদীর পাড়টা দিয়ে আসলে এগুলো চাষ করা হতো। আর এটার যে গন্ধ মো করতো, এই নদীর পাড় দিয়ে হেঁটে গেলে একটা গন্ধ মানাচ্ছে, এত ভালো লাগতো আমাদের। আমরা যখন ছোটবেলা আসতাম, আপনাদেরকে যদি ফুলটা যদি দেখাই, এই হচ্ছে, এটা প্রায় শেষ অবস্থায়, আপনাদেরকে যদি ফুলটা দেখাই, এই হচ্ছে ফুলটার অনেক সুন্দর একটা গ্রান আছে। তো আমরা যখন এই নদীর পাড় দিয়ে যেতাম, আসলে এটার গন্ধে আমাদের যে এই নদীর পাড়টা আসলে মমো করতো। তো এভাবে আসলে চাষাবাদ করা হতো। আর এখন এগুলো এভাবে টানা ছিল নদীর পাড়ে, কিন্তু এখন আর এগুলো করা হয় না, কারণ হচ্ছে মানুষের আগ্রহ হারিয়ে গেছে। এখন আর এগুলোর প্রতি মানুষের তেমন একটা আগ্রহ নেই। মানুষ এইসব চাষাবাদ বা কৃষিকাজের প্রতি আগ্রহটা আসলে হারিয়ে ফেলেছে। আমরা এই এলাকাতে যখন আসতাম, তখন আমাদের মধ্যে একটা আলাদা একটা ফিলিংস আসলে কাজ করতো, যে এখানকার যে চাষাবাদ, যে চাষ করা হতো, যে চাষাবাদ করা হতো, সেই চাষাবাদ দেখলে আসলে মনটা ভরে যেত। কিন্তু এখনের পরিস্থিতি দেখলে আসলে খুবই খারাপ লাগে, কারণ হচ্ছে এখন আর সেগুলো আমরা দেখতে পাই না। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীটা প্রায় মৃত অবস্থা। আমরা এই নদীতে জোয়ার আসলে দেখতে পেতাম যে কিছু মাছ পানির নিচ দিয়ে দৌড়াতো, তো আমরা সেগুলো খুব ছোটবেলা খুবই উপভোগ করতাম। আমরা এখন একজন চাচার সাথে আসলে কথা বলবো। তিনি আসলে বর্তমান যে কৃষি ব্যবস্থাটা, সেটা আসলে আমাদের কৃষিতে কি কি ফসল আছে, এখন আগে ছিল এখন নাই, এবং মানুষ কেন কৃষির প্রতি আসলে আগ্রহ হারাচ্ছে, সেটা নিয়ে আসলে আমি কাকার সাথে এখন কথা বলবো। চলুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা কাকা, আমাদের এই এলাকাগুলোতে আসলে আগে যে ধরনের ফসল ছিল, আগের যে ফসলগুলো সবাই চাষ করতো, এখন সেই পরিমাণ ফসল আসলে চাষ করা হয় কিনা, আর আগের যে কি কি ফসল আসলে আমাদের মাঝখান থেকে হারাই গেছে, একটু যদি এগুলো নিয়ে কিছু বলতেন। এখন তো মনে হচ্ছে ফসল আগে তো হইতো, আগে এখন তো মনে হচ্ছে সারে ধরে ইয়া করা যায় না। তারপরে এই যে সর্ষা বানিয়েছি, সর্ষা তো ভালো হয়েছিল, গাছ ভালো হয়েছিল, দেশে ভোগে নষ্ট করে লেছি। এখন তো আগ্রহ নিয়েছি আমরা এই যে মনে হয় যে ভুট্টা, হ্যাঁ এই বছর আবার ভুট্টা আমরা এখানে। আমরা তো দেখতাম যে আগে অনেক গম চাষও করা হতো, এখন কি গম চাষ করা গম হয় চাষ না? এখন বাদ, গম হয় না, মনে হয় ওই কোচরে কাউয়ায় নষ্ট হয়ে যায়, আর হয় না, গাছ মাছ হয়ে যায়। আচ্ছা, এই যে জমিতে যে অতিরিক্ত ঘাস হয়, সেটার জন্য উপজেলা যে কৃষি অফিস আছে, তারা কিন্তু বিভিন্ন রকমের পরামর্শ বা সাহায্য সহযোগিতা করে। আপনাদেরকে এরকম কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন বা কোনো রকম পরামর্শ দিয়েছে তারা? তাদের কাছে গিয়েছিলেন? গেছি না, ওই যে বাজার যারা ওষুধ দেয়, তারা গিয়ে একটু ওই দোকান থেকে আনে, তেমনি ইয়াতে সরকারি লোক আয় না। সরকারি লোকেরা কিন্তু এই কৃষি ব্যবস্থার কিন্তু বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকে, বিভিন্ন বীজ দেয়, তারপর হচ্ছে কীটনাশক দেয়, তারপর হচ্ছে বিভিন্ন রকম পরামর্শ দেয় কৃষি বিষয়ে। দেখা যাচ্ছে গম চাষ হচ্ছিল একটা সময় ভালো, কি কারণে এখন গম হচ্ছে না সেটা নিয়ে সে কিন্তু তাদের সাথে আলাপ আলোচনা করলে তারা কিন্তু ভালো একটা পরামর্শ দিতে পারতো। আপনারা কি এখনো গিয়েছিলেন? না, আমরা এটা যাই নাই। আচ্ছা, এখন জমিতে কিসের বীজ ফেলাইছেন? এখন আমরা মনে হয় যে ওই সর্ষে উঠে আছে। হ্যাঁ, সর্ষে উঠে ওই সর্ষের সমানে
আপনার ভুট্টা করছে, ভুট্টা আর এখনো মনে হয় সরষে তুলে আবার ভুট্টা লাগাইছি, ওই আমরা লাগাইছি সরষে ছিল ওই দিক দিয়ে লাগাইছি ভুট্টা, আর এই দিক দিয়ে আপনার তিল অনেক আবার সরষে কইরা সরষে তুললে তারপরে আবার ভুট্টা লাগাইছে। আচ্ছা, আমরা তো আগে দেখতাম যে এলাকার প্রায় 90 কি 95% মানুষই আসলে কৃষিকাজের সাথে জড়িত ছিল। এখন মানুষ আসলে ওইরকম ভাবে কৃষিকাজের সাথে জড়িত নাই, মানে কৃষিটাকে প্রায় ছেড়ে দিচ্ছে। এটার কারণ কি? ফসল আপনার ফসল হইতেছে না, আগের মতন ফসল হইতেছে না, আবার ফসল দিক দিয়ে গিয়ে আপনার পোষে না, এই যে সারের দরে, বিষের দরে, আলের দরে গিয়ে আপনার ওইটা পোষে না, ওই জন্যেই তো যারা খেত আছে তারা তো না করে পারতেছে না, আর যারা মনে হয় যে এই আছে গরিব আছে তারা মনে হয় কোনো রকম কইরা এই আর কি কইরা করে আর কি। এই বছর তো শস্যা আগে গেছ বছর আমরা শস্যা বেশি 4,000 টাকা, আর এই বছর তো অনেক কম, এবার এই বছর বলছি 3,3200, কারণ গিয়া পোষে না। কিন্তু অন্য সিজের হারে বা সরষা যে বেচি অন্য সিজের হারে কিন্তু সরষার দরটা হয়েছে, সরষার দরটা অন্তত 4,000 থাকলে গিয়ে একটা মনে হচ্ছে গিয়েছে একটা লাভবান হলি। এখন তো এই বছর সরষার দর কম অন্য বছর থেকে। এখন তো সব কিছুরই দাম বৃদ্ধি, তাহলে সরিষার দামটা আমরা আসলে কম করে পেলাম কেন? এইটার কারণটা কি? এইটা মনে হয় যে তারা সিন্ডিকেট করে রায়, সিন্ডিকেট করে আপনাদের থেকে কমে নেয় ঠিকই, নিয়ে এসে তারা আবার ঠিকই বেশি দামে বিক্রি করে। বড় বড় দোকানদার ইয়ারা ব্যবসায়ীরা তারা সিন্ডিকেট করে লায়, সিন্ডিকেট করে মনে হয় যে এই জন্য কিনবি আর নাহলে কিনবি না, সিন্ডিকেট করে তারপরে তো বাজারে নিলে তো আমরা বেচাও লাগে না, বেচে দেওয়ার পারা না, বাজারে লইয়ে গেছি গা তো বেচে দেওয়ার লাগে। দেখেন আমি করছি বলতো, ওই যে 21শে ফেব্রুয়ারির সময় ওই মায়েরা ফুল ছিঁড়া লেগে গেছে। আচ্ছা, আপনি কি মনে করতেছেন যে এই ফসলগুলো আসলে হারাই যেতেছে, এই ফসলগুলো আসলে 5-10 বছর পরে আসলে থাকবে কিনা সন্দেহ আছে? গেছে করতে ওইটা না নাই তো এখন তো আমি করছি মনে হয় যে আমরা এই এলাকা আর করে না, ও আর করছিল ওই এমন করতো। এই বাদাম ক্ষেত কি আপনি করছেন? বাদাম বা রসুন? বাদাম, রসুন, তারপর মিষ্টি আলু দেখা যাচ্ছে। পাশাপাশি বাড়ি ওই বাদাম কিরকম হয় এই মাটিতে? বাদাম তো হয়, বাদাম হইলেও মনে হয় যে ওইটা ইয়া করতে পারে না, আমরা ইয়ে হয় না, করলে তো হয়, ওই করলে হয় না। এখন তো মনে হয় যে ইয়ার ধরে গিয়া পোষে না, আর মনে হয় যে ওই কদুরা দুঃখ করে ওই যে পোলা বাইতে উড়াই মুড়ে লয়ে যায়। আচ্ছা, ধন্যবাদ কাকা আপনারা। আসলে আমাদের যে করোনাই আপনার লেখাপড়ার একবারে ইয়ে করে লেগেছে, মানে গার্জেনারও ইয়ান আগ্রহ নাই, মানে যারা পড়ব ছেলেপেলারও কোনো আগ্রহ নাই। ওই এই 2 বছর একবারে ইয়ে করে লেগেছে করোনায়। আগে তো আগ্রহ আছিল, গার্জেনের আগ্রহ আছিল, কিন্তু যারা লেখাপড়া করছে তারাও আগ্রহ আছিল। এখন তো আর গার্জেনও আগ্রহ নাই, বা যারা ছেলেবেলে তারারও আগ্রহ নাই। খুব বেশি দিন হয় না আসলে এখান থেকে আসলে সরিষা উঠানো হয়েছে, আর গম চাষের প্রতি মানুষ আসলে আগ্রহটা হারিয়ে ফেলেছে। গম ওইরকমভাবে হয় না, যার কারণে এখন আর গম চাষ করে না। তো এখানে সরিষা মৌসুম প্রায় শেষ, এখন নতুন করে হচ্ছে এখানে হয়তো বা এই জমিগুলোতে ধইনশা চাষ করবে অথবা তিল চাষ করবে, মানে হচ্ছে মিশ্র ফসল আসলে চাষ করবে এখন তারা। আর হচ্ছে এখানে দেখেন যে হচ্ছে তিসি, এগুলো হচ্ছে তিসি গাছ। আপনাদেরকে যদি দেখাই, এই যে তিসি, এই হচ্ছে তিসির ফুল, দেখেন অনেক সুন্দর একটা ফুল তিসির। এই হচ্ছে ফুল তিসির, এই হচ্ছে তিসির ফুল। যারা তিসি দেখেন নাই, আসলে তিসি এরকম আসলে অনেক রকমের ফসল আসলে এলাকাগুলোতে হয়। সামনে আসলে পেঁয়াজ গাছ দেখা যাচ্ছে, পেঁয়াজের ফুল। এই হচ্ছে পেঁয়াজ
পেঁয়াজের ফুল দেখাই, পেঁয়াজের ফুল বীজ হয়ে যাচ্ছে, প্রায় পেকে গেছে। বীজ সংগ্রহ করবে। তো আমাদের যে গ্রামের যে দৃশ্য বা গ্রামের যে প্রকৃতি, সেগুলো নিয়ে আসলে কিছু বলে আসলে এখন আসলে কিছু করা যাচ্ছে না। দিনকে দিন আসলে আমাদের আবাদি জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা অবশ্যই নজর দিব যাতে আমাদের আবাদি জমিগুলো নষ্ট না হয়। তাছাড়া আরও কিছু কারণ রয়েছে, সেটা হচ্ছে অনেকগুলো ব্রিক ফিল আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন জায়গার মধ্যে এখন শুধু ব্রিক ফিল আর ব্রিক ফিল হচ্ছে, আর তারা হচ্ছে মাটি কেটে এখান থেকে নিয়ে যাচ্ছে। আর ড্রেজার ব্যবসায়ী যারা আছে তারা আসলে ড্রেজারিং করে এই মাটিগুলো আসলে কেটে নিয়ে যাচ্ছে। মাটি কেটে নিয়ে বিভিন্ন জায়গায় আবাদি জমিগুলো নষ্ট করে সেখান থেকে মাটি বিক্রি করছে। মাছ আইছে, মাছ আইছে নি? এগুলো খুবই ভালো লাগে, কিছু কাদা কিছু শুকনো আইল। এইভাবে আসলে আগে আসতাম খালাদের বাড়িতে। দেখতে পাচ্ছেন যে পাশে একটা বড় বিল আছে, ওই পাশে যে বিলটা আসলে পার হয়ে আসতো, ওই বিলটা ম্যাক্সিমাম জায়গায় কিছু কাদা আর কিছু শুকনো আইল, এইভাবে আসলে আমরা আসতাম। এই যে দেখেন আমাকে এখানে কাদা পাড়াতে হবে। এই জিনিসটা আসলে আমরা খুবই উপভোগ করতাম ছোটবেলায়, যখন খালার বাড়িতে আসতাম জুতা হাতে নিয়ে নিতাম, তারপর এই কাদার উপর দিয়ে মাঝে মধ্যে হোঁচট খেয়ে পড়তামও, কাপড় চোপড় একদম মাখায় তারপরে যেতাম, এরকমটা হতো। আর এই যে দেখেন ছোট ছোট নৌকা আছে, ছোট ছোট নৌকা, এগুলো তো আবার মাঝি মোল্লা নাই, এই নৌকা দিয়ে আসলে পার হয়। সামনে আরেকটা দেখাই আপনাদেরকে, ওই যে দেখতে পাচ্ছেন ওই নৌকাটা, এই নৌকাটা দিয়ে আসলে মানুষ পারাপার হয়, সেটার জন্য কোনো মাঝি মাল্লার প্রয়োজন হয় না। দুপাশ দিয়ে রশি বাঁধা আছে, রশি টেনে মানুষ পার হয়ে যায়। বাইরে আসলে প্রচণ্ড রোদ, যদিও ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে আমি খুবই টের পাচ্ছি আসলে কি পরিমাণ রোদ, তাকাতে পারছি না।
যে নৌকার আসলে মাঝি নেই নাকি, মাঝি ছাড়া নৌকা। এ হচ্ছে মাঝি ছাড়া নৌকা, নিজে নিজেই পার হতে হয়। হ্যাঁ, এটা আসলে অনেক পুরনো একটা প্রচলিত নৌকা। আমরা আসলে অনেক আগে থেকে এই নৌকাটা দিয়ে পার হই। মাঝি থাকে না, নিজে নিজেই রশি বাঁধানো থাকে দুপাশ দিয়ে, রশি টেনে আসলে আমাদেরকে নদী পার হতে হয়। খুব সুন্দর একটা খেয়া পারাপার বলা চলে। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসলে খুব শীঘ্রই আসবে। আপনার পেজটিতে ফলো এবং লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।